গুড মর্নিং এভরিওয়ান। জান্নাকে স্কুলে ড্রপ করে দিয়ে আমি একটু হাঁটতে বের হয়ে আসছি। জাস্ট লুক অ্যাট দ্য ভিউ, এত সুন্দর ভিউ আর ওয়েদারটাও অনেক জোস লাগছে। তো হাঁটতেও ভালো লাগছে, কোনো টায়ার্ড লাগছে না। অনেকটা পথেই হাঁটা হচ্ছে আর ফ্লাওয়ারগুলো দেখে এত বেশি ভালো লাগছে যে এত সুন্দর কালারফুল ফ্লাওয়ার, আসলে আল্লাহর সৃষ্টি, সব কিছুই অনেক সুন্দর। আর মর্নিংয়ে হাঁটলে কিন্তু খুব ভালো লাগে, মনটাও ফ্রেশ হয়ে যায়, মাইন্ড অনেক ফ্রেশ করার জন্য আসলে হাঁটাটাও অনেক জরুরি। অ্যান্ড এক্সারসাইজের তো বিকল্প নেই আমাদের জন্য আর কি, সুস্থ থাকার জন্য, ফিট থাকার জন্য এক্সারসাইজ ম্যান্ডেটরি। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।